হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো দর্শক, জ্যাক মেশিনের অনেকগুলা কাস্টমারই আমাদেরকে রিকোয়েস্ট করেছেন জ্যাক মেশিন নিয়ে নতুন ভিডিও করার জন্য, কারণ জ্যাক কিন্তু আগে F4 ছিল, এখন কিন্তু জ্যাক প্লেন মেশিনে F5 চলে আসছে এবং E4S চলে আসছে এবং E2S চলে আসছে, A2S চলে আসছে। তো এই মেশিনগুলোর রিভিউ আমি এখন আপনাদেরকে দিব এবং প্রতিটা মেশিনের বর্তমান প্রাইস কত টাকা সেটা সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দিব। তো আমাদের কাছে জ্যাক মেশিনে কিন্তু ওভারলক মেশিন পাবেন, জ্যাক মেশিনের প্লেন মেশিন পাবেন এবং জ্যাক মেশিনে কিন্তু অটো মেশিনও কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এবং প্রতিটা মেশিনে কত টাকা প্রাইস আমাদের কাছে সেটাও পাবেন। এবং আমাদের কাছে মেশিন পাবেন হচ্ছে ইলেকট্রিক সিঙ্গার এবং বাটারফ্লাই ইলেকট্রিক মেশিনও কিন্তু পাবেন। তো এইগুলো হচ্ছে আপনার বাসা বাড়ির জন্য, আর এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য। আবার অনেকে বাসা বাড়ির জন্য কিন্তু হেভি মেশিন নিয়ে থাকেন, কারণ হেভি মেশিনের সেলাইয়ের মান কিন্তু অনেক হেভি হয়। এগুলোর সাথে কিন্তু এই সমস্ত প্লেন মেশিনের সেলাইয়ের মান কিন্তু অনেক হেভি কোয়ালিটির। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে মেশিনগুলো দেখাই এবং আমাদের শোরুমে যারা আসতে চান শোরুমের লোকেশনটা আমি বলে দিচ্ছি। আমাদের শোরুম আসতে চলে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মেশিনগুলো দেখানো শুরু করি। শুরু করবো হচ্ছে বাটারফ্লাই ইলেকট্রিক মেশিন দিয়ে। এটা হচ্ছে বাটারফ্লাই ইলেকট্রিক মেশিন। 14টা ডিজাইনের সেলাই হয় এটার ভিতরে এবং প্রতিটা ডিজাইন আপনি এখানে দেখতে পারবেন এবং এটার মাধ্যমে কিন্তু বাটম হোলও করতে পারবেন আপনারা। জ্যাক মেশিনে কিন্তু একটা মেশিনে একটা আইটেমে সেলাই করা যায়, সব ধরনের সেলাই করা যায় না। যারা বাসা বাড়ির জন্য সেলাই নিতে যাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। এটার ভিতরে আপনি টোটাল ডিজাইন বাটম হোল করতে পারবেন এবং সকল ধরনের ডিজাইনের কাজ কিন্তু আপনারা করতে পারছেন। এখান থেকে একটু দেখাও, এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, যে কটা ডিজাইন আছে প্রতিটা ডিজাইনে কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন। এবং এখানে কিন্তু ডিসপ্লেতেও দেওয়া আছে। বাটারফ্লাই মেশিনের সুবিধা হচ্ছে এই ডিসপ্লে দেখে দেখে কিন্তু আপনারা কাজগুলো করতে পারবেন। এটা হচ্ছে ওভারলকের ডিজাইন, এটা হচ্ছে নর্মাল ডিজাইন, এটা একটা ডিজাইন, সব ধরনের ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং আপনাদের বাটারফ্লাই মেশিনে আমাদের এটার একটা আলাদা ভিডিও দেওয়া আছে, প্রয়োজনে আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন। এটা অফিসিয়াল একটি প্রোডাক্ট, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু হোম সার্ভিস পাবেন এবং এটা কিন্তু 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা আমাদের শোরুমে নিয়ে আসলে কিন্তু আপনারা 5 বছর ফ্রি সার্ভিস পাবেন। এবং এটা পাওয়ার লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে সাদা একটা লাইট জ্বলবে, যার মাধ্যমে আপনারা ইজিলি বাসায় বসে রাতেও কিন্তু কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং সাথে কিন্তু টুল বক্স থাকছে এবং টুল বক্সের ভিতরে কিন্তু চমৎকার ধরনের কিছু অ্যাক্সেসরিজ দেওয়া আছে পিকো করার জন্য। পিকো যেটা করবেন সেটার জন্য কিন্তু এটা দেওয়া হচ্ছে। এটার মাধ্যমে কিন্তু আপনারা বাটম হোলের সাইজ কি করবেন সেটা নির্ধারণ করতে পারবেন। তেল আছে, অনেক কিছু, সব কিছু কিন্তু টুল বক্সে দেওয়া হয় এবং টুল বক্সে কিন্তু লাগানো কিন্তু খুব সোজা, জাস্ট এখান থেকে প্রেস করলে কিন্তু টুল বক্সটা লেগে গেল, জাস্ট কমপ্লিট। এটা হচ্ছে বাটারফ্লাই ইলেকট্রিক মেশিন। এটা আমাদের কাছে আফটার ডিসকাউন্টে ফিক্সড প্রাইস হচ্ছে 12,000 টাকা আপনারা কিনতে পারবেন। এছাড়া যারা সিঙ্গার নিতে চান সিঙ্গারও কিন্তু আমাদের কাছে আছে। এটা আপনার আফটার ডিসকাউন্টে পড়বে 12,500 টাকা। যেটা নেন সেটা নিতে পারবেন। বাট সিঙ্গারে কিন্তু ডিসপ্লে দেওয়া নেই, আপনারা ডিসপ্লেতে দেখতে পারবেন না যে কোন ডিজাইন হচ্ছে। জাস্ট আপনার এটার উপরে আপনাকে নির্ধারণ করতে হবে যে আপনারা কোন ডিজাইনটা এখন করতে চাচ্ছেন। বাট বাটারফ্লাই ক্ষেত্রে সুবিধা হচ্ছে আপনার এটাকে ডিজাইনটা আপনি দেখতে পাচ্ছেন। এটা বাটারফ্লাই একটা এক্সট্রা অ্যাডভান্টেজ বলা চলে। এর মাধ্যমে আপনার বাটারফ্লাইটা আমি বলবো যে সুবিধা বেশি। সিঙ্গার থেকে কিন্তু বাটারফ্লাই কমফোর্টেবল অনেক ভালো এবং আপনার এই ডিজাইনটা দেখার মাধ্যমে কিন্তু আপনারা ইজিলি কিন্তু কাজ করতে পারবেন। আর এছাড়া যারা একটু ইন্ডাস্ট্রিয়াল নিতে চান, যারা একটু হেভি কাজ করবেন বা বাইরের কাজ করতে যাচ্ছেন, এই মেশিনগুলো মাথায় রাখবেন। এগুলো কিন্তু একেবারে বাসায় কাজের জন্য, এগুলো কিন্তু আপনার মানে হেভি কাজের জন্য না। হেভি কাজের জন্য নিলে কিন্তু সেক্ষেত্রে আপনাকে জ্যাক মেশিন কিনতে হবে। যারা বাইরের কাজ করতে চান, দিনে 8 থেকে 10টা জামা বানাবেন বা 20টা জামা বানাবেন, তাদের কিন্তু আপনাকে অবশ্যই জ্যাক মেশিন কিনতে হবে। কেননা গুণগত মান, সেলাইয়ের কোয়ালিটি যদি আসেন, তাহলে কিন্তু কাস্টমারকে যদি আপনাকে কোনো মেশিনের মানে জামা বানিয়ে আপনাকে দিতে হয়, সে কিন্তু অবশ্যই সেলাইয়ের গুণগত মান কোয়ালিটি দেখে নিবে। সেই গুণগত মান এবং কোয়ালিটি যদি চিন্তা করে থাকেন, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই জ্যাক মেশিন দিয়ে ডেলিভারি দিবেন। আপনাদের যদি টেলার্সের দোকান থেকে থাকে, 2টা-3টা মেশিন লেগে থাকে, আপনারা কিন্তু আমাদের থেকে ইজিলি পাইকারি দামে নিতে পারবেন। এবং পাইকারি দামটা বড় কথা না, আমাদের এখানে আসতে হচ্ছে জ্যাকের অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্টটি কিনতে পারছেন এবং এটার 100% নিশ্চয়তা পাচ্ছেন। কারণ আমরা সেল করে থাকি জ্যাক বাংলাদেশ লিমিটেড যে প্রোডাক্ট, সেই প্রোডাক্ট এবং অফিসিয়ালি ইম্পোর্টেড যে মালটা, সেটাই কিন্তু আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। তো আপনারা কিভাবে চিনবেন আমাদের এটা অফিসিয়াল প্রোডাক্ট কিনা, একটু এদিকে আসো। তো দর্শক, যেটা বলছিলাম, আমাদের এখানে কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট পাবেন এবং জ্যাক মেশিনের এখানে নতুন যেটা F5 মডেল চলে আসছে। আগে কিন্তু ছিল F5 কিন্তু এই প্রোগ্রামটা ছিল না। F5 কিন্তু নর্মাল একটা প্লেন মেশিন ছিল। এটার মাধ্যমে কিন্তু আপনার হেভি প্রেশার দেওয়া যে কাজটা, সেটা কিন্তু আপনারা করতে পারবেন। এটা কিন্তু খুব উন্নত মানের কোয়ালিটি এবং প্রতিটা প্রোডাক্ট যে অফিসিয়াল প্রোডাক্ট সেটা নিশ্চিত হচ্ছে। এখানে নাম্বার দেওয়া আছে 225
228587 এবং এই প্যাকেটের গায়েও কিন্তু আপনারা 22587টা কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এই যে 22587, হচ্ছে F5। আপনারা অনেকেই কিন্তু F4 এর খোঁজ করে থাকেন, তো F4 কিন্তু বাংলাদেশে ইম্পোর্ট হয় না, প্রায় 2 বছরের কাছাকাছি F4 ইম্পোর্ট হয় না। তবে এখনো কিন্তু F4 মার্কেটে পাওয়া যায়। তাহলে F4 কোথা থেকে আসছে? অনেকেই কিন্তু পুরনো মেশিন, গার্মেন্টসের যে মেশিনগুলো ইউজ হয় সেই মেশিনগুলো ওয়াশ করে আমাদের থেকে বা বাইরের থেকে প্যাকেট কিনে, নতুন মেশিনের প্যাকেট কিনে বা প্যাকেট অ্যাসেম্বলিং করে তারা কিন্তু F4 মার্কেটে ছাড়ছে। অ্যাকচুয়ালি কিন্তু সেই মেশিনগুলো হচ্ছে পুরনো মেশিন। আপনার কাছে নতুনের মতোই মনে হবে, কারণ গার্মেন্টসে অনেক গার্মেন্টস আছে 1 বছর 2 বছর ব্যবহার করছে, এই মেশিনগুলো 10 বছর ব্যবহার করে কিন্তু বোঝার কোনো উপায় থাকে না যে মেশিনটা ইউজ হয়েছে। সো আপনারা অবশ্যই লেটেস্ট মডেলটা কেনার চেষ্টা করবেন, কারণ লেটেস্ট আসছে F5। আপনাকে অবশ্যই নতুন মেশিন কিনতে হলে F5 কিনতে হবে, F4 মার্কেটে পাওয়া যায় না গত 2 বছর আগের থেকে। যারা F4 এখনো বিক্রি করতেছে সোজা কথা বলে নেবেন, তাদের হয় মেশিনটা পুরনো, আর না হলে ওয়ার্কশন গ্রেডের প্রোডাক্ট, কিংবা ওয়ার্কশন গ্রেড অনেক দিন পরে ছিল, সেই প্রোডাক্ট ঠিকঠাক করে বিক্রি করছে। সুতরাং এই ধরনের প্রোডাক্টের চাইতে আপনার কেনা উচিত হচ্ছে একদম 100% ফ্রেশ একটি অফিসিয়াল প্রোডাক্ট F5, যেটা কিনা লেটেস্ট আপডেট। এবং এই মেশিনে পাচ্ছেন হচ্ছে একটা সার্ভো মোটর, যেটা কিনা মেশিনের ভিতরেই থাকে। এটা কিন্তু আপনাকে বাইরের থেকে লাগানোর কোনো প্রয়োজন নাই। এই দেখেন, এটার ভিতরেই কিন্তু মোটরটা কিন্তু ভিতরেই আছে। এটা কিন্তু এক্সট্রা কিন্তু কোনো বড় মোটর নেই, এবং ববিনটা এখানে থাকে। এবং এই জায়গাতে ইনটেক অবস্থায় তেল থাকে, আমাদের কাছে তেল আছে, তেলটা দিয়ে দিব। সেই ক্ষেত্রে তেলে ফুললি রিজার্ভ হয়ে যাবে। এটা একটা মোটর পাম্প, এখানে ফিল্টারও লাগানো আছে। কিন্তু এই পাম্পের মাধ্যমে যতটুকু তার তেল প্রয়োজন তেল নিবে এবং অটোমেটিক কিন্তু ছাড়বে। এবং এইটা কিন্তু কমপ্লিটলি ড্রাই। হ্যাঁ, যদি এই মেশিনগুলো একবার গার্মেন্টসে ইউজ হয়ে থাকে, যত ওয়াশ করুক না কেন, এখানে কিন্তু হালকা হালকা দেখবেন যে ছোট ছোট অল্প অল্প চুয়ে কালি পড়বে, বোঝা যাওয়ার কোনো উপায় নাই। বাট লক্ষ্য করে ভালোভাবে খেয়াল করলে কিন্তু আপনারা এই মেশিন থেকে কিন্তু অরিজিনাল মেশিনটা, ফ্রেশ মেশিনটা কিনতে হবে আপনাদেরকে। এবং এইটার যেই এখানে কিন্তু একটা কিউআর কোড নাম্বার দেওয়া আছে, এবং এখানে কিন্তু স্পিড লিমিট করতে পারবেন আপনারা, কিন্তু স্পিড বাড়াতেও পারবেন, কমাতে পারবেন, প্লাস মাইনাস দেওয়া আছে। ইজি অপারেট, F4 এর চাইতেও এটা অপারেটিং করা সোজা। ব্যাক স্টেজ এখানে হেভি কোয়ালিটি ব্যাক স্টেজ দিচ্ছে, মেটালের, কিন্তু এটা প্লাস্টিকের না, কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এবং এখানে আছে একটি ফ্যান, যার মাধ্যমে কিনা আপনার মোটরটাকে ঠান্ডা করবে। মোটরটা কিন্তু এ পাশে আসো, মোটরের পোর্শনটা কিন্তু এইদিকে থাকে। এবং এই মোটরটা কিন্তু খুব দামি একটি মোটর। অনেকেই দেখা গেছে গার্মেন্টসে একটি মেশিন ব্যবহার করা হচ্ছে 1 বছর বা 2 বছর ব্যবহার করার পরে আপনার কাছে এই মেশিনটা যখন ওয়ার্কশপে সেল করে দিল, সেই ক্ষেত্রে দেখা গেলো এখান থেকে একটা মোটর খুলে যদি আপনাকে পুরানো মেশিনের ভিতরে মোটর লাগিয়ে দেয়, তারা কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারে। নতুন মেশিনটা কম দামে সেল করে দিল, আর পুরনো মেশিনটার ভিতরে অরিজিনাল মোটরটা লাগিয়ে দিল। তো এরকমও কিন্তু অনেকে যারা পুরনো মেশিন কেনে, পুরনো মেশিন বিক্রি করে, তাদের থেকে যখন কিনবেন এই বিষয়গুলো কিন্তু একটু খেয়াল রাখবেন। 2 টাকা কমের জন্য কিন্তু আপনারা মেশিনটা ঠিকই নতুন নিলেন, কিন্তু মোটর ভিতরে যে মোটর থাকে, মোটরটা কিন্তু অরিজিনাল মোটর, সেই মোটরটা কেনা থেকে কিন্তু আপনি কিন্তু বঞ্চিত হচ্ছেন। সুতরাং আপনারা যেখান থেকে মেশিনটা কিনবেন না কেন, আপনার কিন্তু 100% অফিসিয়াল প্রোডাক্ট কিনা এবং অথেন্টিক প্রোডাক্ট কিনা এবং ইনটেক প্রোডাক্ট কিনা, একদম প্যাকেট ইনটেক প্রোডাক্ট আছে কিনা। আমাদের এখানে আসলে কিন্তু ইনটেক প্যাকেট অবস্থা হিউজ প্রোডাক্ট আছে, আপনারা প্রোডাক্ট দেখে শুনে কিনতে পারবেন। এবং 100% নিশ্চয়তা, 100% আনটাচ প্রোডাক্ট। আমি বারবার কথাগুলো বলছি কেন, কারণ একেবারে ফ্রেশ দেখতে, একেবারেই নতুন প্যাকেট মনে হবে, বাট প্রোডাক্ট কিন্তু ইউজ করা আপনারা কিন্তু বোঝার কোনো উপায় থাকবে না। আর উপায় থাকবে হচ্ছে যেই জিনিসগুলো আমি বলছি সেই জিনিসগুলো খেয়াল করলে আপনারা কিন্তু এটা অফিসিয়াল প্রোডাক্ট এবং নতুন প্রোডাক্ট কিনা, ফ্রেশ প্রোডাক্ট কিনা বুঝতে পারবেন। যেমন বুঝলাম, উল্টায় দেখবেন যে নিচে কোনো ধরনের তেল লাগানো আছে কিনা, বা অনেকক্ষণ রেখে দিলে তেল পরে কিনা, এরকম প্রোডাক্ট কিনবেন। আর আমরা কিন্তু আমাদের এখানে কিন্তু কোনো মেশিন সার্ভিস করি না, আমাদের এটা সার্ভিস সেন্টার না, আমাদের এটা অফিসিয়াল শোরুম। এখানে শুধুমাত্র মেশিন ইনটেক প্রোডাক্ট সেল করা হয়। এখানে পুরনো মেশিন আমরা কিনিও না, পুরনো মেশিন আমরা বিক্রিও করি না, পুরনো মেশিন আমরা সার্ভিসও করি না। আমাদের এখান থেকে মেশিন কেনার পরে আমাদের একজন দক্ষ টেকনিশিয়ান আপনার বাসায় যাবে, কমপ্লিট প্যাকেট অবস্থা আপনাকে মেশিন দিয়ে দেওয়া হবে, এবং তারা সেই আপনার সামনেই আপনাকে টোটাল এই মেশিনটা কিভাবে চালাবেন, কি কত স্পিডে চালাবেন, কতটুকু স্পিডে বাড়াবেন কমাবেন, A to Z বুঝিয়ে দিয়ে আসবে। এবং টোটাল মেশিনটা অ্যাসেম্বলিং করতে হয়, যেভাবে ফিটিং করতে, এটা তো এইভাবে আসে না, এটা কমপ্লিট খোলা অবস্থায় আসে, আমাদের প্যাকেট অবস্থায় থাকে। সেই প্যাকেট থেকে ভাঁজ করে কিভাবে ফিটিং করতে আপনার সামনে একজন দক্ষ টেকনিশিয়ান কোম্পানি থেকে আমরা লোক দিব, আপনাকে ফিটিং করে দেখিয়ে দিয়ে আসবে এবং বুঝিয়ে দিয়ে আসবে কিভাবে আপনি চালাবেন। সেই জন্য আপনাকে এক্সট্রা পে করতে হবে মেশিনের দাম ছাড়াও। তো আমি মেশিনের প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, এর আগে আপনাদেরকে শেয়ার করছি এই মেশিনের সাথে আপনারা কি কি পাচ্ছেন। মেটাল তো পেলেনি, এই প্যাকেটটা আমি আগেই খুলে রেখেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, এটারই ইনটেক প্রোডাক্টটা খুললাম। আর স্ট্যান্ডের জন্য কিন্তু আরো বড় একটা বক্স থাকে, এরকম ভিতরে একটা বক্স পাবেন।
ইনটেক বক্সে পাবেন হচ্ছে এটা হচ্ছে প্যাকেট অবস্থার তেল। ইনটেক মেশিন এরকম জ্যাক কোম্পানির প্যাকেট তেল, এই তেলটাকে এখান থেকে কেটে জাস্ট তেলটা লাগিয়ে দিয়ে আসবে। সোজা কথা, আমাদের যে দক্ষ টেকনিশিয়ান আছে সে কিন্তু আপনাকে ইজি বুঝে দিবে। আর যারা ঢাকার বাইরে নিচ্ছেন, ঢাকার বাইরের লোক কিন্তু আপনারা ইউটিউবে ভিডিও টিউটোরিয়াল আমার দেওয়া আছে, অন্য অনেকেরও দেওয়া আছে, ইন্ডিয়ান অনেকের টিউটোরিয়াল দেওয়া হচ্ছে, আপনারা তাদের ভিডিও কিন্তু দেখে নিতে পারেন। এবং এই যে পাশে পাচ্ছেন হচ্ছে প্যাডেল গিয়ার, এটার মাধ্যমে কিন্তু এটা কিন্তু নিচে লাগিয়ে দেওয়া হবে পায়ের মাধ্যমে। যারা জ্যাক মেশিন ব্যবহার করেন তারা ভালোভাবে জানেন। এবং এখানে পাচ্ছেন হচ্ছে ইউজার ম্যানুয়াল, আপনার এই মেশিনটা স্পিড কতটুকু স্পিডে কাজ করবেন, কিভাবে করবেন না করবেন, ডিটেলস কিন্তু ইউজার ম্যানুয়ালের মাধ্যমে দেওয়া আছে। সবকিছু আপনারা দেখে বুঝে নিতে পারবেন। এবং বাংলা কিন্তু প্রচুর টিউটোরিয়াল ভিডিও কিন্তু আপনারা ইউটিউবে পেয়ে যাবেন এটার মাধ্যমে। এগুলো হচ্ছে সুতা রাখার স্ট্যান্ড। এই যে এখানে বসবে, এখানে যে হোল করা আছে, এই হোলে বসে যে সুতা রাখার ট্রেগুলো, 3টা ট্রে ফিটিং হবে। এবং এখানে হচ্ছে সুইচ, অন অফ সুইচ, যেটা এই সুইচও কিন্তু আপনার সাথে ফ্রি পাবেন। এই সব কিছু বিল্ট ইন দেওয়া থাকবে। এই সুইচের নিচে ডাউন রড যেটা, তারপরে প্যাডেল, এইচ অ্যান্ড এভরিথিং। এবং সাথে কিন্তু 2টা স্ক্রু ড্রাইভার পাচ্ছেন, বিশাল বড় 2টা স্ক্রু ড্রাইভার পাচ্ছেন। এবং আমাদের টেকনিশিয়ান আপনাকে দিবে লাইফ টাইম ওয়ারেন্টি, যেটা কিনা আপনারা ফ্রি সার্ভিস নিতে পারবেন লাইফ টাইমলি। আপনাকে গাড়ি ভাড়া বহন করতে হবে এবং তার সাথে যোগাযোগ রাখতে পারবেন। আমরা আপনাকে তার নাম্বারও দিয়ে দিব যখন আমাদের থেকে মেশিন কিনবেন। আর এই মেশিনটা প্যাকেট অবস্থায় এরকম ফ্রেশ ককশিটে থাকবে এবং ককশিটটা অনেক হেভি শক্ত থাকবে। এই বিষয়গুলো কিন্তু মেশিন কেনার সময় অবশ্যই খেয়াল করবেন। এবং এইখানেও কিন্তু বারকোড নাম্বার থাকবে, হ্যাঁ, যে নাম্বারটা ওখানে ছিল যে 22857, এটাও কিন্তু এখানে থাকবে। তো যারা ওয়াশ করা মেশিন বেচে তারা কিন্তু এত কিছু খেয়াল করতে পারে না। এই যে প্যাকেটের গায়ের নাম্বার, হ্যাঁ, এই প্যাকেটের গায়ের নাম্বারটা যেটা দেওয়া আছে, এই যে সিরিয়াল নাম্বারটা এখানে যেটা পাচ্ছেন, এই টুল বক্সেও কিন্তু একই সিরিয়াল নাম্বার পাচ্ছেন এবং প্রোডাক্টের গায়েও কিন্তু একই সিরিয়াল নাম্বারটা পাচ্ছেন। এই 3টা জিনিস কিন্তু নিয়ে নেবেন। বেসিক্যালি বলা চলে এই যে বাটারফ্লাই ম্যানুয়াল মেশিনে যেরকম কেনার সময় আছে না, আপনারা যেমন আগে চেক করতেন যে এই বারকোড নাম্বার ঠিক আছে কিনা, বডির বারকোড নাম্বার, তারপরে বক্সের বারকোড নাম্বার, এরকম এটারও 3টা বারকোড নাম্বার 3 জায়গায় দেওয়া আছে। 3টা বারকোড নাম্বার অবশ্যই মিলিয়ে কিনবেন, তাহলেই পাবেন অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এবং 100% ফ্রেশ প্রোডাক্ট আছে কিনা সেই ক্ষেত্রে আপনারা অফিসিয়াল শোরুম থেকে কিনবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুম আসার লোকেশনটা আমি বলে দিচ্ছি। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন আমাদের শোরুম রায়হান ইলেকট্রনিক্স। আসলে এখানে বাটারফ্লাই ম্যানুয়াল মেশিন পাবেন, সিঙ্গার ম্যানুয়াল মেশিন পাবেন, ইলেকট্রিক মেশিন পাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমি সকল ধরনের মেশিন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব এবং আপনার ডিসকাউন্টের প্রাইস কত সেটাও কিন্তু বলে দিচ্ছি। তো চলুন দর্শক, আমরা এখন জ্যাক মেশিনের প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে জ্যাকের F5 মেশিন, প্লেন মেশিন। এটার বর্তমান আফটার ডিসকাউন্টে আমাদের দাম পড়ছে মাত্র 30,500 টাকা ফাইনাল এবং ফিক্সড প্রাইস। 30,500 টাকা হলে আমাদের থেকে ইনটেক মেশিন প্রোডাক্টটা আমাদের থেকে এসে কিনে নিয়ে যেতে পারবেন। আর লোকেশন আমি আপনাদেরকে বলে দিলাম। আর এটার দাম আগে বলেছি, আবারও বলে দিচ্ছি, 12,000 টাকা। এটা হচ্ছে 12,500 টাকা। এই দুটো কিন্তু ইলেকট্রিক মেশিন। এছাড়া জ্যাকে যারা A2S নিতে চাচ্ছেন, A2S যদি নেন আপনারা নিতে পারবেন মাত্র 50,000 টাকা কিন্তু A2S এর দাম নিতে পারবেন। আর E4S যেটা ওভারলক মেশিন, তো A2S যারা নিতে যাচ্ছেন, A2S কিন্তু সুতা সেলাই হওয়ার পরে, এটা যেমন সেলাই হওয়ার পর সুতাটা আপনাকে হাতে কাটতে হবে, ওটা জাস্ট সেলাই হওয়ার পরে অটোমেটিক সুতাটা কেটে ফেলবে, শুধু এটুকু ডিফারেন্স। এটাকে বলে অটো। তো অটো যদি নেন A2S এর দাম পড়ে 50,000 টাকা। আর একটা নতুন চলে আসছে যেটা হচ্ছে A2B যদি নেন, A2B নিতে পারবেন মাত্র 46,000 টাকা আমাদের থেকে নিতে পারবেন। A2B ক্ষেত্রে হচ্ছে শুধুমাত্র একই রকম দেখতে, শুধু সেলাই হওয়ার পরে কাপড়ের সুতারা কেটে ফেলবে। আর সেটা শুধুমাত্র ব্যবহার করতে হয় গার্মেন্টসের জন্য, যাদের প্রোডাকশন দিনে 3,000 পিস 4,000 পিস, তাদের কিন্তু 1 ফিট সুতার অনেক দাম থাকে। আপনারা কিন্তু নর্মালি যে মেশিনটা আপনারা 30,500 টাকা কিনতে পারছেন, একই মেশিন কিন্তু কিনতে গেলে আপনাকে বহন করতে হচ্ছে 46,500 টাকা। সুতরাং প্রায় 16 থেকে 17,000 টাকা বেশি লাগছে অটোটা কেনার জন্য। আমাদের কাছে কিন্তু অটো অ্যাভেলেবেল আছে। A2Bটা বর্তমানে লেটেস্ট, সেটা আমাদের থেকে অ্যাভেলেবেল কিনতে পারবেন মাত্র 46,500 টাকা কিনতে পারবেন। আর যারা ওভারলক কিনতে চাচ্ছেন, 3 সুতা এবং 4 সুতার ওভারলক আছে। ওভারলকের দাম কিন্তু উঠানামা করে, আমাদের কাছে 55,000 টাকা দাম আছে এবং 60,000 টাকা দামও কিন্তু আমাদের কাছে ওভারলক মেশিন অ্যাভেলেবেল পাবেন। আপনারা ওভার দ্য ফোনে কনফার্ম করে কথাবার্তা বলে দেন আমাদের শোরুমে এসে মেশিন কিন্তু আমাদের থেকে কিনতে পারেন। এছাড়া এখন আমাদের কাছে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে ম্যানুয়াল মেশিন। যারা ম্যানুয়াল মেশিন নিতে যাচ্ছেন, আমাদের কাছে আসলে কিন্তু ম্যানুয়াল মেশিনের ভিতরে বাটারফ্লাই এবং সিঙ্গার 2টা মেশিনে কিন্তু ম্যানুয়াল পেয়ে যাবেন। আর এই ম্যানুয়াল মেশিনও কিন্তু আপনারা ইলেকট্রিক মোটরের মাধ্যমে কিন্তু ইউজ করতে পারবেন। খুব হেভি কোয়ালিটির মোটর লাগানো থাকে, যার ফলে কিনা যারা ওই বেশি পয়সা খরচ করে জ্যাক মেশিন না কিনে ছোটখাটো দোকান চালাবেন, তারা কিন্তু ইজিলি আপনারা এই ম্যানুয়াল মেশিনের ভিতরে মোটর লাগিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন। ম্যানুয়াল মেশিনের একটা মোটর আমি আপনাদেরকে খুলে দেখাই। এটা হচ্ছে বাটারফ্লাই কোম্পানির সিঙ্গারের, একটু কাছে আসো।
এটা সিঙ্গারের, এখানে কিন্তু এস লেখা আছে। মোটরের মাধ্যমে কিন্তু আপনারা ইজিলি এটা ইউজ করতে পারবেন এবং এই দোকান বলেন, বাসাবাড়ি বলেন, যে কোনো জায়গাতে যে কোনো প্লেসে কিন্তু রেখে আপনারা কাজ করতে পারবেন। এবং এই মেশিনটা কিন্তু 100% অরিজিনাল প্রোডাক্ট। সেটা হচ্ছে কপি প্রোডাক্ট হলে এটা কিন্তু হাতে বাজবে, আপনার লেখাগুলো কিন্তু হাতে বাজবে, আর অরিজিনাল প্রোডাক্ট হলে হাতে কিন্তু বাজবে না। এবং একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, অরিজিনাল প্রোডাক্ট হলে আপনার এখানে কিন্তু খোদাই করে লেখা থাকবে সিঙ্গার, প্রতিটা পার্টে পার্টে খোদাই করে লেখা থাকবে। একটু দেখা যায়, প্রতিটা পার্টে কিন্তু খোদাই করে লেখা আছে। এবং এখানেও কিন্তু আপনারা সিঙ্গার লেখা পাচ্ছেন, এখানেও সিঙ্গার লেখা পাচ্ছেন। এই সেম টাইপেরই কিন্তু আমাদের কাছে বাটারফ্লাইও কিন্তু অ্যাভেলেবেল পাবেন। বাটারফ্লাইটা একটু ব্লু কালারের আসে। এটা হচ্ছে বারকোড নাম্বার দেয়া আছে এবং আমাদের এই কিউআর কোড নাম্বারটা কিন্তু, এই বারকোড নাম্বারটা এখানেও কিন্তু আপনারা পাবেন সেম নাম্বার। সোজা কথা হচ্ছে অফিসিয়াল ইনটেক প্রোডাক্ট। আর মেশিন কেনার সময় অবশ্যই মেশিন স্ট্যান্ডের দিকে খেয়াল রাখবেন। এটা হচ্ছে মেশিনের সিঙ্গার কোম্পানি বলেন, বাটারফ্লাই বলেন, এই মেশিনটা স্ট্যান্ড হবে চওড়া এবং হেভি কোয়ালিটি, যার ফলে যখন আপনারা মোটর ব্যবহার করবেন, মোটর যখন ইউজ করবেন, সেই ক্ষেত্রে কিন্তু যদি স্ট্যান্ডের মান হালকা হয়ে থাকে তাহলে কিন্তু আপনার মোটর ব্যবহার করে একেবারেই শান্তি পাবেন না, শেকিং হবে এবং কাপড় যখন টানবে ঠিক মতো কিন্তু টানবে না। যেমন বাজারে কিছু স্ট্যান্ড আসছে ইদানিং, এই ধরনের স্ট্যান্ড, যেটা কিনা এমএস স্ট্যান্ড বলে অনেকে। এমএস স্ট্যান্ডটা কিন্তু হয় পাতলা টাইপের, এই ক্ষেত্রে কিন্তু মোটর ইউজ করে কিন্তু খুব একটা কমফোর্টেবল ফিল করা যায় না। আমি আপনাদেরকে আমি স্ট্যান্ড দুইটা আপনাদেরকে পাওয়ার লাইন দিয়ে দেখাবো যে কোন স্ট্যান্ডে কিরকম সুবিধা হয়, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। যেমন লাইন দিবেন, জাস্ট এই প্লাগটা কিন্তু খুলে রাখতে পারবেন, খুলে রেখে কিন্তু আপনারা ফিতা দিয়ে ম্যানুয়ালি ইউজ করতে পারবেন। এই হচ্ছে প্যাডেল। এটা কিন্তু দেখেন খুব স্মুথলি কিন্তু কাজ হচ্ছে এবং কোনো সমস্যাও কিন্তু হবে না। আপনারা প্লেন মেশিন কিনেও কিন্তু ইলেকট্রিক ভাবে ব্যবহার করতে পারতেছেন আপনারা। তো একই জিনিস যখন আপনারা স্ট্যান্ড নর্মাল হবে, এরকম নর্মাল স্ট্যান্ড যখন আপনারা পাবেন, নর্মাল স্ট্যান্ড যখন বসাবেন তখন দেখবেন যে এখানে কিন্তু লক থাকে না। নর্মাল টেবিলগুলো হচ্ছে মেলামাইন বোর্ডের এবং পিস্তা টাইপের হয়, এই টেবিলে কিন্তু লক থাকে না। সেই ক্ষেত্রে আপনারা যখন ইউজ করবেন, তো বিষয়টা হচ্ছে এরকম আর কি, যে যেটা কিনেন আমাদের কাছে দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হবে কি, ওয়েট বেশির কারণে কিন্তু স্মুথলি স্ট্রংলি মাটির সাথে লেগে থাকে, যার ফলে আপনারা ইউজ করে কিন্তু খুব কমফোর্ট ফিল করবেন। আর প্রাইসে যদি আসেন, প্রাইস কিন্তু এটা আমরা আফটার ডিসকাউন্টে বিক্রি করছি সিঙ্গার 11,000 টাকা, বাটারফ্লাই 9,000 টাকা। আর যদি এই স্ট্যান্ড দিয়েও নেন, দামে কিন্তু কোনো ডিফারেন্স নেই, সেম দামই রাখবো আমরা। যে যেটা কিনেন আমাদের কাছে দুইটাই ডিসপ্লেতে আছে, দুইটা দেখে কিন্তু কিনতে পারবেন। আর অনেকে বলে যে আপনার স্ট্যান্ড এটা ভালো মানের না, ভেঙে যায়। হ্যাঁ, ভেঙে যায় কোনগুলো, যেগুলো পাতলা সেগুলো ভেঙে যায়, যেগুলোর ভিতরে লোহার পরিমাণ কম থাকে সেগুলো ভেঙে যায়। একটা টেবিল আমি সেটাও এনে রেখেছি, এই হচ্ছে পাতলাটা হয় অনেক সময় ভেঙে যায় এবং এটার দাম কম। এটা দিয়ে যদি নেন তাহলে এটার সাথে এটা দামে কম্পেয়ার হবে, মিনিমাম 1 থেকে 1,500 টাকা দাম কম আসবে। সুতরাং যে ঢালাই লোহা ভালো হলে, সেটা আগেও ভালো ছিল 20 বছর আগে, এখনো ভালো। এটা যেমন কাঠ, সেগুন কাঠ থাকে, উপরে আশ্রম দেওয়া থাকে, এটা আগেও ভালো ছিল, এটা এখনো ভালো। এগুলো নতুন আসছে, যারা নতুন নিতে চান আমাদের আমরা অ্যাভেলেবেল নিয়ে আসছি। যারা নিতে চান তারা এটাও নিতে পারেন, আর যারা এগুলো নিতে চান তারা কিন্তু এগুলো আমাদের থেকে নিতে পারেন। তো দর্শক, এগুলো তো দেখালাম ম্যানুয়াল, বাটারফ্লাই, সিঙ্গার এবং জ্যাক, সকল মেশিনই কিন্তু পেয়ে যাচ্ছেন। সোজা কথা, বাসা বাড়ির জন্য যদি মেশিন কিনতে চান আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। এবং আমাদের এখানে আসলে আরেকটি সুবিধা পাবেন, যারা আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে আসবেন তারা কিন্তু মেশিন কেনার পরে অবশ্যই 100% নিশ্চয়তা একটি গিফট কিন্তু সাথে পেয়ে যাবেন। সেটা আপনি জ্যাক মেশিন কিনেন, কিংবা বাটারফ্লাই কিনেন, কিংবা ইলেকট্রিক কিনেন, ম্যানুয়াল কিনেন, সিঙ্গার কিনেন, যেটাই কিনেন না কিনে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব দিলে কিন্তু নিশ্চিত গিফট কিন্তু আপনার সাথে পেয়ে যাচ্ছেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।